हेलो व्यूवर्स, वेलकम टू माय यूट्यूब चैनल कुकिंग इंग्लिश इन बेंगली। तो आज एक वीडियो तो मैं तुम्हारे साथ शेयर करूँ एक्सक्लेमेटरी सेंटेंस और नरेशन चेंज कैसे करते हैं। तो एर आगे हमें तुम्हारे साथ नरेशन चेंज नौटा वीडियो शेयर करी, जरा देखो वीडियो डिस्क्रिप्शन बॉक्स से नरेशन चेंज प्लेलिस्ट दिए देव, ओखान गए तुम्हारा चेक कर। तो एक्सक्लेमेटरी सेंटेंस काके बोले? एक्सक्लेमेटरी सेंटेंस तुम्हारे जो सेंटेंस पढ़िए तक एक्सक्लेमेटरी सेंटेंस हलो से समस्त सेंटेंस जार द्वारा मन को आकस्मिक भाव मान हठात कर मन मध्य को राग घृणा दुख व आनंद जदि उदय है हठात कर मन मध्य जदि कोकम आनंद है। जेमन धरो तुम खबर पेले तुम भलो नम्बर नहीं पास कर हठात एक आनंद हे मन मध्य से मानी प्रकाश करार्जन जो सेंटेंस व्यवहार करी से बला है एक्सक्लेमेटरी सेंटेंस। बा क्यों मारा गेछे ताहले सेटा कि बोलबो अलास हि इज नो मोर बा शी इज नो मोर। ताहले एखाने कि करछि दुख प्रकाश करछि ताहले सेटा होच्छे एक्सक्लेमेटरी सेंटेंस। तो एखाने जेमन आमी लिखेछि हि सेड कमा डबल कोटेशन शुरू व्हाट ए गुड न्यूज, से कि बोलबो जे कि भालो खबर माने से बोलते चाइछे जे खबरटा खूब भालो। तेने देखो जो कर एक्सक्लेम कर हि एक्सक्लेम्ड जेहेतु एटा रिपोर्टिंग स्पीचटा सेड रही है पास टेंसे रही है तरह एक्सक्लेम थे एक्सक्लेम्ड कर लम जदि एखे सेड ना थे सेज थकत एक्सक्लेम्स होत। ओके हि एक्सक्लेम्ड दैट एबार जॉइनिंग एर जोनो किन्तु आमरा एखाने दैट ही व्यवहार करब जे रखम असार्टिव सेंटेंसे व्यवहार करछिलाम सेरकम एक्सक्लेमेटरीतेओ ताई होबे। हि एक्सक्लेम दैट एबार एखाने सबजेक्ट कोई सबजेक्ट नहीं ताहले आमादेर सबजेक्ट जेखाने ना थाके सेखाने कि करते होबे इट आई टी इट निये आसलाम दैट इट। एबार इज लिखबो ना वाज लिखबो जेहेतु रिपोर्टिंग स्पीचटा देखो एखाने वाज माने पास टेंसे रयेछे ताहले एखाने वाज इट वाज ए वेरी गुड निउज माने खबरटा खूब भालो इट वाज ए वेरी गुड निउज। हलो नेक्स्ट आई सेड व्हाट ए फुल आई एम ताहले आमी कि एखाने बोलछि आमी कि बोका ताहले एखाने आमी एकटा दुख प्रकाश करछि ताहले आई एक्सक्लेम्ड इन ग्रीव। हेलो एखानेও किन्तु ही एक्सक्लेम्ड इन जय बोलते पारो किन्तु जेखाने बुझते पारबे ना जेखाने खूब बेशी आनंद होच्छे नाकि दुख होच्छे सेखाने किन्तु शुधुमात्र ही एक्सक्लेम्ड लिखलेও कोनो क्षति नेई। तुमि जदि बुझते पारो जे एटा दुख प्रकाश पाच्छे एटा आनंद होच्छे ताहले सेखाने तुमि ही एक्सक्लेम्ड इन जय देबे आनंदेर क्षेत्रे जय आर जदि दुख हय ताहले ही एक्सक्लेम्ड इन ग्रीफ। ही एक्सक्लेम्ड इन ग्रीफ दैट সরি আই এক্সক্লেমড ইন গ্রিফ দ্যাট কি বলেছি যে আমি কি বোকা তাহলে আমি খুব বোকা তাহলে দ্যাট আই ওয়াজ অ্যামটা কি হয়ে যাবে ওয়াজ হয়ে যাবে কারণ রিপোর্টিং স্পিচটা কিসের রয়েছে পাস্টে রয়েছে দ্যাট আই ওয়াজ গ্রেটফুল। হলো নেক্সট নেক্সট যে সেন্টেন্সটা রয়েছে সেটা রয়েছে সি সেইড অ্যালাস আই অ্যাম আনডান। তাহলে অ্যালাস অ্যালাস কখন ব্যবহার করি যখন আমরা দুঃখ প্রকাশ করি তাহলে হি এক্সক্লেমড সরি সি এক্সক্লেমড ইন গ্রিফ। বা ক্রাইড আউটও ব্যবহার করতে পারো এক্সক্লেমড এর পরিবর্তে তোমরা ক্রাইড আউট ব্যবহার করতে পারো। আর আমি এখানে ক্রাইড আউট দিয়ে করছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এক্সক্লেমডও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আচ্ছা এক্সক্লেমড হি এক্সক্লেমড অর ক্রাইড আউট যে কোনো একটা ক্রাইড আউট इन ग्रीफ दुख प्रकाश कर इन ग्रीफ दैट एबार रिपोर्टिंग स्पीचटा किसे आछे पास टेंसे एखाने रिपोर्टिंग स्पीच पास टेंसे छिलो बोले आमरा एक्सक्लेम करेछि बा क्राइड आउट करेछि हि एक्सक्लेमड इन ग्रीफ दैट शी एखाने आईटाके तार कथा बला होच्छे अर्थात एखाने शी ताहले एखाने शी लिखलाम वाज अनडन এই যে এখানে রিপোর্টেড স্পিচের যে ভার্বটা রয়েছে সেটা তো রয়েছে প্রেজেন্ট টেন্সে তাহলে সেটাকেও পাস্ট টেন্সে নিয়ে যেতে হবে তাহলে অ্যাম এর পাস্ট ফর্ম কি ওয়াজ ওয়াজ আনডান। নেক্সট হি সেইড গুড ইভিনিং তাহলে গুড ইভিনিং বা গুড মর্নিং গুড আফটারনুন গুড নাইট এগুলোর ক্ষেত্রে আমরা কিভাবে
মানে ন্যারেশন চেঞ্জ করব সেটা এবার আমরা দেখব। তাহলে এটা কি করছে, গ্রিট করছে, অভিবাদন জানাচ্ছে যাকে বলে। তাহলে হি গ্রিটেড মি আমাকেই করছে, আর কাকে অভিবাদন জানাবে। তাহলে হি গ্রিটেড মি না লিখে আরেকটা কি লিখতে পারো, হি উইশড মি উইথ, এবার উইথ ব্যবহার করতে হবে জয়নিং এর জন্য, এখানে কিন্তু দ্যাট ব্যবহার করব না। হি গ্রিটেড মি অর উইশড মি উইথ, যে কোনো একটা, উইথ গুড ইভিনিং। হলো নেক্সট, দে সেইড হুররে উই হ্যাভ ওন, দে সেইড হুররে উই হ্যাভ ওন। তাহলে দে সেইড হুররে, হুররে কখন ব্যবহার করি, যখন হঠাৎ করে মনে কোনো আনন্দ হয় যে আমরা জিতে গেছি। তাহলে এখানে কি লিখব, দে এক্সক্লেমড ইন জয়, এক্সক্লেমড ইন জয়। দ্যাট, এবার উইটাকে তাদের কথা বলা হচ্ছে, দ্যাট দে, এবার এখানে হ্যাভ ওন কিসে রয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এক্সক্লেমড মানে এখানে এটা রয়েছে রিপোর্টিং স্পিচটা পাস্ট টেন্সে রয়েছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকলে সেটা কিসে চলে যাবে, পাস্ট পারফেক্টে চলে যাবে। তাহলে এখানে দে হ্যাড ওন, ফুল স্টপ। নেক্সট, আই সেইড হোয়াট এ স্টুপিড ফেলো ইউ আর। তাহলে আমি বলছি, তাহলে হি সেইড হোয়াট এ স্টুপিড ফেলো ইউ আর, তাহলে সেও এক্সক্লেম করছে যে তুমি কি বোকা, মানে কি কিরকম একটা বোকা মানুষ তুমি। তাহলে হি এক্সক্লেমড ইন গ্রিফ দ্যাট ইউটাকে, এখানে আমি ধরছি যে আমাকেই বলা হচ্ছে, দ্যাট আই, এখানে দেখো আর রয়েছে, তাহলে এখানে রিপোর্টিং স্পিচটা যেহেতু প্রেজেন্ট টেন্সে নেই পাস্ট টেন্সে আছে, তাহলে এই যে রিপোর্টেড স্পিচটা সেটাকেও কি করতে হবে, আমাদের পাস্ট টেন্সে নিয়ে যেতে হবে। দ্যাট আই ওয়াজ আ ভেরি স্টুপিড ফেলো, ভেরি স্টুপিড ফেলো। হলো নেক্সট, নেক্সট রয়েছে আই সেইড টু হিম হাউ হ্যাপি ইউ আর, আমি তাকে বললাম যে তুমি কত সুখী। তাহলে আই, এখানে কিন্তু তোমরা যে তুমি কতটা সুখী মানে তুমি খুব সুখী, তাহলে আই এক্সক্লেমড, এখানে ইন জয় আরে লেখার দরকার নেই, আই এক্সক্লেম দ্যাট হি, হিমটাকে তার কথা বলা হচ্ছে, হি ওয়াজ ভেরি হ্যাপি, যেহেতু রিপোর্টিং স্পিচটা দেখো পাস্ট টেন্সে রয়েছে, তার জন্য কিন্তু আরটা কি হয়ে যাবে, প্রেজেন্ট টেন্স, এই সরি পাস্ট টেন্সে চলে যাবে, এই যে এটা প্রেজেন্ট টেন্সে ছিল পাস্ট টেন্সে চলে যাবে, দ্যাট হি ওয়াজ ভেরি হ্যাপি। হলো নেক্সট, এবার পরেরটা তে আমরা নেক্সট ভিডিওতে দেখবো এক্সক্লামেটরি সেন্টেন্সে। যদি আর তোমরা প্র্যাকটিস ভিডিও চাও দেন সেটা আমাকে কমেন্ট করে জানিও, আদারওয়াইজ ন্যারেশন চেঞ্জের ভিডিও এখানেই শেষ করলাম। এরপরে আমি তোমাদের সাথে আরও প্র্যাকটিস ভিডিও শেয়ার করতে থাকবো যদি তোমরা রিকোয়েস্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল দেন বাই।